चंदी के लुटपाट हाहाकार असहाय मानुष चित्कार सूर्य ढेके गेछे आधारे তাই আজকে তার প্রতিবাদ প্রতিবাদ ঘরে ঘরে মা ভাই বোন যে কাঁদে ধুলায় লুটিয়ে পড়ে শৃঙ্খলা রক্তের দাম আজ কমে গেছে তাই বেড়েই চলেছে ভেদাভেদ জাতবাদ রক্তের দাম আজ কমে গেছে তাই বেড়েই চলেছে ভেদাভেদ জাতবাদ তারকের রাজনীতি দিয়েছে ক্ষমতাবাজি আর বুকে আঘাত চাই তার আজকের প্রতিবাদ সাধারণ মানুষের প্রতি এত অন্যায় অবিচার আর এই নগ্ন সমাজে মানুষ রুবি যাও এলোসার শিকার হয়ে টুকরে কাঁদছে এদেশের অসহায় মা বোন ওরা আমাকে আঙুল তুলে বলে আমি পতিতা আমি ধর্ষিতা না না আর চুপ করে থাকবো না আমরা মেয়ে বলি কি আমরা মানুষ নই পৃথিবীতে কি আমাদের বাঁচার কোনো অধিকার নেই আর এই যে গোড়া চাল চেলা গোড়া চেলা ভাঙে গুন্ডা এখানে হাত পা ঘুরে বসে আছে তুই কিন্তু বলবি না তুই কি ওদের মতো পঙ্গু হয়ে গেছিস তুমি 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 আমার খোকা গো আমাকে প্রশ্ন করছে কে তুমি ওরে ওরে আমি তো তোর মা তুই আমায় চিনতে পারছিস না বাবা তুমি বাইরে ডাইডি বিশ্বাস করি বিশ্বাস করি বিশ্বাস করি বিশ্বাস করি আচ্ছা বলতে পারো তুমি যদি আমার মা হবে তাহলে কেন কেন আমার জীবনটা মনে ঝরা ফুলের মতো কেন সাধারণ মানুষের মতো মাথা উঁচু করে বাঁচতে পারি না কেন সবার কাছে ঘিরল কেন সবাই বলে কুলাম্মা কুলাম্মা জানি না জানি না জানি না জানি না বললে তো শুনবো না তুমি বিশ্বাস করো মীরা আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি ভীষণ শ্রদ্ধা করি আর তুমি বলো দুঃখ কষ্ট যন্ত্রণা বিবাহ সহ্য করতে পারে বলো তাই তোমার সমস্ত যন্ত্রণা থেকে না ওই আমি মুক্তি দিতে যাই সত্যি করে বলো সত্যি করে বলো আমার বাবা কে এই শোন না বাবা এই সব কথা আজ না থাক না এটাই কিন্তু আমার প্রশ্নের উত্তর নয় আমার প্রশ্ন হলো আমার বাবাকে বলতে পারবো না তাহলে কি আমি জানো আমার বাবা ঠিক তুমি একটা বলবি না হারিয়ে গেছে সুখের ঠিকানা একাই হেঁটে পথে চলেছি অবুঝব মানে না বারো অবুঝব মানে না বারো খোকারি আজীবন
যারে আমি খুঁজেছি হারিয়ে গেছে সুখের ঠিকানা একাই হেঁটে পথে চলেছি অবুঝব মানে না বারে মানে না বারো হেঁটে পথে চলেছি অবুঝব মানে না বারো অবুঝব মানে না বারো খোকারি আজীব যারে আমি খুঁজেছি হারিয়ে গেছে সুখের ঠিকানা একাই হেঁটে পথে চলেছি অবুঝব মানে না বারো অবুঝব মানে না বারো আজীব যারে আমি খুঁজেছি আজীব যারে আমি খুঁজেছি আজীব যারে আমি খুঁজেছি আজ তোমার সমস্ত জন্য তাদের মুক্তি দিয়ে দিয়েছি আজ আমি খুব খুশি বিশ বছরের পাওনা গণ্ড তুই আমায় সুদী স্বামীতে ফিরিয়ে দিলি বিশ বছরের পাওনা গণ্ড না না তবে কি সত্যি আমি ভুল করলাম আমি কি করলাম কি করলাম লোকে ঠিকই বলে জানিস খোকা কি ঠিকই বলে পরে কোনোদিন আপন হয় না তুমি এভাবে বলতে পারো না ভা কেন কেন তুমি এভাবে পর করে দিতে চাইছো বলে না বলে না বলে আসলে আসলে আমি যে তোর মা নই তোর অতীত কাহিনী ভুবন মোহিনী মাগু তুমি তার মা ভুবন মোহিনী মাগু তুমি তার মা কে বুঝতে পারে মাগু তব মহিমা মাগু কে বুঝতে পারে মাগু তব মহিমা জয় জয় তারা মা তারা মা তারা মা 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 ভুবন মোহিনী মাগো তুমি তার মা ভুবন মোহিনী মাগো তুমি তার মা কে বুঝতে পারে মাগো তব মহিমা মাগো কে বুঝতে পারে মাগো তব মহিমা মাগো কে বুঝতে পারে মাগো তব মহিমা আজ বাড়িতে মা রক্ষণালে পুজো করলাম মায়ের কাছে মানুষ করেছিলাম একটা পুত্র সন্তানের জন্য মা আমার স্বপ্ন পূরণ করেছিল তাই বাড়িতে চলছি কত আনন্দ কত হই হলো এখন চলছে বরণ ও প্রসাদ বিতরণ এরপরে শুরু হবে মায়ের বিসর্জন কিন্তু জানি না
আজি আনতে দিনি আমার মনটা কেন তো পুগাইছি যাক এরা সব কি কোথায় গেল বল তো মাকে তো বিসর্জনের পথে এগিয়ে নিতে তো হবে বিসর্জন বিসর্জন আর বিসর্জন এই বিসর্জন কথা ভাবতে কেমন যেন লাগছে তাই না প্রতিমা সত্যি মাই কত আনন্দ কত খুশিতে ছিলাম মারি বিদায় বিলাতি আমার বুকের ভিতরটা যেন কেমন হয়ে উঠেছে আরে কেমন হয়েছে কই বলে হবে না তো কই কই দেখি আজকে দিনে সবাইকে একটু আবির মাখিয়ে দিই এই শুনি কি করছো আরে শুনি কি করছি কিছু বলে হবে না আমি তোর বান্ধবী না আমার সঙ্গে সবাইকে নাচতে হবে আমার সঙ্গে সবাইকে গাইতে হবে আরে বাবা এইভাবে কি আর চুপচাপ থাকলে হবে ঠিক আছে তাই হবে এটা কি বাজাও তো ঢাকের তালে তোমার দোলে খুশিতে নাচে মন বাজা খাসোর জমায়াসো থাকবে মায়ার কত কোন ঢাকের তালে তোমার দোলে খুশিতে নাচে মন বাজা খাসোর জমায়াসো থাকবে মায়ার কত কোন বলো কালিমা কি জয় বলো কালিমা কি জয় ওকে কালিমা কি জয় আমি জানাবো আমি জানাবো আমারে মনের কথা এই মনে এই প্রাণে থাকবে যে ভালোবাসা মায়ের রূপে মন ভরে যায় প্রণাম জানাই ওই রাঙা পথ মায়ের রূপে মন ভরে যায় প্রণাম জানাই ওই রাঙা পথ মুনোজি দুহাতে নাড়ে আছে ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন বাজা কাশোর জমা আসো থাকবে মার কত থাকবে মার কত থাকবে মার একই কাউকে দেখছি না কোথায় সব উদা হয়ে গেল কখন করবে মাকে বিসর্জন আগে করি প্রসাদ ভোগ কর তারপরেই তবে মতি ভাই সাজো এ কি করে চা তুই তোর কথা মতো হবে প্রতিমা বিসাজ বহুত মনি রাগ করছ কেন এত বড় করে করলে পূজার আয়োজন করবে না কাঙালি ভজন তাহলে হই নাকি তারে মানে মানে মানেটা খুব সাজা তুমি তো একটা ভোগের মালসা তোমার কাছে আছে মহাপ্রসাদ তাই কিছু যদি না মনে করো প্রাণ ভরে করিব ভক্ষণ মধুর আমার মায়ের হাসি বৌদির মুখে ঝরে একটা রাতে জন্য বৌদি থাকবো তোমার ঘরে আমার শোনা কাঁদে না চুপ কর বাবা চুপ কর খোদার তো জীবন হই বেনি মারো সবারই সময় চোর কে তো বাচ্চাটা দে আমার কুকুরকে আমি কিছুতেই দেব না বাচ্চাটা দে বলছি বাচ্চাটা দে গোলাচা গোলাচা আমি তো দুটো পায়ে পড়ি গোলাচা তুই কোনো ক্ষতি করিস না ও ছাড়া যে আমার কেউ নেই আমি যে প্রাণে বাঁচব না একে আমি বাঁচাবো না কেন জানিস একে যে তুমি বাঁচি নাকি না এ হবে আমার ভবিষ্যতে চরম শত্রু তাই একে আমি শেষ করে ফেললাম আমার কখন কোথায়
আমার কুকুরকে আমি কেন দেখতে পাচ্ছি না? আমার কুকুর কোথায়? তোমরা চুপচাপ শ্বাস কেন? বলো না আমার কুকুর কোথায়? আমার কুকুর মাখন হইবে মাখামাখি এখন। আমি দুটো দুটো পায়ে পড়ে গেছি। এত বড় সর্বনাশ করিস না। তোর সর্বনাশ আমার বিন্দাই। এতদিনের আশা হইল আজ পূরণ। তোকে আমি বাঁচাবো না এখন। শয়তান আমাকে তুই বাঁচতে দিলে না? এই বৌদ্ধমানি তুমি অমন করছি কেন? বৌদ্ধমানি এই বলে বৌদ্ধমানি তোমার কি হয়েছে? এই বৌদ্ধমানি তুমি একটি বার বলো না তোমার কি হয়েছে? তোমার তোমার সর্বনাশ কে করেছে বলো না বৌদ্ধমানি? আমার কাছে তার নাম একটি বার বলো। তোমার মাথায় হাত দিয়ে দিবে খেলাচ্ছে খেলাচ্ছে যে তোমার এত বড় সর্বনাশ করেছিল। আমি আমি তাকে নিজের হাতে খুন করে আসবো। আমাকে মেরে আমাকে সান্ত্বনা দিচ্ছিস? ওরে ওরে শয়তান মনে রাখিস, যেভাবে আমাকে তুই খুন করলি একদিন একদিন এইভাবে তোকে মরতে হয়। হাসালি মরে বালিকা। একটা কথা কান খুলে শুনে রাখ, শকুনির অভিশাপে না গুরু কোনোদিন মরে না। এরা বুকে নেই দ চায়ের চেয়ে কেটলি গরম। কি বুঝলে? চৌধুরী পরিবারে এক এক করে সবাইকে শেষ করে ফেলেছি, তাই এই চৌধুরী পরিবারের সমস্ত সম্পত্তির মালিক আমি। প্রচুর কষ্ট হচ্ছে, হিন্দু শাস্ত্রে আছে না কেউ যদি মৃত্যুর মুখে পড়ে তার কর্ণে একটু হরিনাম শ্রবণ করাতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 হরে। আমি যে তোর এত বড় সর্বনাশ করলাম, তোর কোন বাবা তোকে বাঁচাতে পারে? অসহ্য যন্ত্রণা, কিন্তু আমার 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 কুকুর আমার কুকুরকে আমি দিতে পারছি না কেন? আমার কুকুর আমার যে সব কিছু শেষ হয়ে গেছে রে, শেষ হয়ে গেছে। বলে এসব কি করে হলো? আমার কাছে বল, আমার কারখানা ম্যানেজার করে চান, আমার সব কিছু শেষ করে দিয়েছে। শেষ হয়নি, আমি আছি না, আমি তোর বান্ধবী, তোর কিছু শেষ হতে দেব না। আমার কুকুর কি আমার কাছে একটু দিন আরে কুকুর? হে সোনা, তোর খুব লেগেছে বাবা, খুব লেগেছে জানিস বাবা। আমি বেঁচে থাকতে না তোর কোনো ক্ষতি হতে দেব না। হ্যাঁ সোনা, আমি আমি কোনো ক্ষতি হতে দেব না। শুনি, আজ আমার একটা কথা রাখবি, শুনি। আমার কুকুর কি আমি তোর হাতে তুলে দিলাম,
আমাকে তুই ওর মা তুই আমাকে কথা দে ওকে মানুষের মতো মানুষ করবি তো জানা কোন দিন জানতে না পারি আমাদের এই দুর্ঘটনার কথা মা জানবে না তুই ওকে নিয়ে পালিয়ে যা মা তোকে রেখে আমি একা যেতে পারবো না গোরা চাঁদ না হলে ওকে মারতে দেবে না প্রতিমা তোমার কেমন বিচার আমি তো তোমার কাছে কিছু চাইনি মা চেয়েছিলাম একটু স্বামী পুত্র নিয়ে সংসার বাঁধতে কেন কেন নেমে এলে অকালের অন্ধকারে বলো মা বলো বছরকে বছর পুষ্পাঞ্জলি দিয়ে পূজা করে এসেছি এই কি তার প্রতিদান বলো মা তুমি কথা বলো কথা বলো কথা বলো ও করে কথা বলবে তুমি তো কথা বলতে জানো না তুমি তো পাশানি মা তুমি পাশানি সত্যি যদি জনের হতি এই অনাথকে ডাক তুমি ছাড়া দিতে মা তুমি ছাড়া দিতে সত্যি তুমি পাশানি মা এ কেমন বিচার কেমন বিচার মা তুমি করুণা করে করুণা ফোড়া দিয়ে আমার সংসার হলো করুণা করে আমার সংসার হলো বিদায় বিলাল বুঝে শোনা মা তুমি এতই পাশা আমার বিদায় নিল তোর মুখটা আমি দেখে যেতে পারলাম পারলাম আমাকে তুই ক্ষমা ভীষণ কষ্ট হচ্ছে তাই না বা কষ্ট হচ্ছে না শুনলি তো খোকা আমার শুনেছি তোর জীবন কাহিনী আমার যে যাওয়ার সময় হয়ে এলো রে খোকা না মা না এভাবে চলে যেতে পারো না আমি যেতে পারো না যেতে পারো না খোকারে বাড়ো এই সুন্দর পৃথিবীতে আমি তো কি একা রেখে গেলাম রে খোকা না মা না আমি আছি না দেখো তোমার কিচ্ছু হবে না আমার কিচ্ছু হবে না কিচ্ছু হবে না কিচ্ছু হবে না আমার তুই বাড়ো হাসি মুখে মা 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 একবারে কথা বলো মা কথা বলো মা আমার উপরে এভাবে অভিমান করি তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো মা ও মা তুমি একবারে কথা বলো মা কথা বলো ও বাবা এত বড় সত্যটাকে গোপনে রেখে সারা জীবন মিথ্যা বদনামের বোঝা মাথায় দিয়ে শেষে তুমি আমার হাতে শিকার হলে বা আমার হাতে শিকার হলে তুমি বিশ্বাস করো বা বিশ্বাস করো আমি যা করেছি তুমি না জানি না আমি যা করেছি পারলে তুমি আমায় ক্ষমা করো দু কোটি টাকার মাল রাস্তা পড়ে আছে
সেখানে না গিয়ে শালা বাচ্চা শিশুর মতো মায়ের কোলে আদর খাচ্ছি। এই এই শালা এই এই গোড়াটা সমস্ত সম্পত্তির মালিক তুই হবি, তোর ভবনী লা সঙ্গ করে দেব রে দুর্ভাগ্য চৌধুরী। মনে পড়ে মনে পড়ে আজ থেকে 20 বছর আগে এক রক্ষাকারী ভাইয়ের বিসর্জনের কথা, সেদিনই গোটা চৌধুরী পরিবারের সবাইকে শেষ করে দিল। এই ভাগ্যহীন দুর্ভাগ্যকে তুই মারতে পারিস নি, আমি সেই দুর্ভাগ্য চৌধুরী। শুয়ার বাচ্চা, তুই আমার খেয়েছিস, আমার পরেছিস, তুই আমার সাথে নেমহারামি করলি। এই করে তুই হতে পারিস গুরু, কিন্তু আমি যে মহাগুরু তুই হতে পারিস হারাবি, কিন্তু আমি যে নেম খারাবি। বল বল আমার বাবা কে কে খুন করেছে? তোর বাবাকে মারিনি আমি, মারি এত দিনে মারতে গেলে লাগছে তো, ও ভীষণ লাগছে তাই না? এই বলিস না, তোর বাবা সম্পত্তি নেবে না, আমি তোর বাবাকে হত্যা করেছি। বলতে পারিস আমার মা তোর কাছে কি অপরাধ করেছিল? আমার মা তোকে ভালোবাসত, ভাইয়ের মতো স্নেহ করতো, তোদের পরিবারের প্রত্যেকের মুখে অন্ন তুলে দিয়েছিল, কেন সেই মায়ের প্রতি ছিল তানি কেন মাকে খুন করে? তোর মাকে আমি খুন করিনি, আমি খুন করি তোর মা দেখতে ভালো ছিল তো, তাই তোর মায়ের প্রতি লোভ পড়ে গেছিল, প্রথমে তোর মাকে আমি ধর্ষণ করি, তারপর তোর মাকে আমি হত্যা করেছি। সারা জীবনে এই ছয়তারা কাছে আমি গোলায় খেলে এসেছি বস, কোনোদিনও একটা ভালো কাজের সুযোগ পাইনি বস, তবে আজ আজ যখন আমি একটা ভালো কাজের সুযোগ পেয়েছি এই কাজ থেকে তুমি আমাকে বঞ্চিত করো না বস, তুমি আমাকে বঞ্চিত করো না। এই নাও ধরো অস্ত্র, শয়তানকে করে দাও সে বেশ। তুই এখন আয় শালা, তুইও শালা আমার খেয়েছিস, আমার করেছিস, তুইও শালা আমার সাথে নেমহারামি করলি। দেখবি এবার কোথাকার জল কোথায় গড়ায়। ওস ওরে হয় পাগলের মতো হয়, এই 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 করে যা, তোর হাসির সেই দিন যত খুশি হয়েছে রে, একটা কথা তোমাকে ধরে রাখ, রেখেছি তো জল গড়ানোর আগে না জলপত্র বন্ধ করে দেব রে। আমার সংবিধানে ক্ষমা বলে শব্দটা ব্যবহার করা হয় না, অপরাধ করলে তার সাজা পেতে হয়, তুই যে অপরাধ করেছিস তোর অপরাধের সাজা হল মৃত্যুদণ্ড। সর্বপিতা ধর্মপিত হি পরমন্তপ আমার জন্মদাতা পিতা মাতা, পাইনি তোমাদের স্নেহ ভালোবাসা, পেয়েছি শুধু সমাজের বুকে লাঞ্ছনা ঘৃণা আর তুচ্ছ। তাই তোমাদের খুনের বদলা নিয়েছি, খুনের বদলা নিয়েছি, আমি জানি সত্য চিরস্থায়ী অধর্ম ক্ষণস্থায়ী, তুমি জানি না সত্য কেন ধর্মের দাস ধর্মকে করে না জ্ঞান, তাই ঘুমন্ত লাশে যেমন দল আমি নেশা চল
বিমুখরা।